আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমাকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি স্থানের নাম বাঘার শাহী মসজিদ, যা আপনারা পূর্বে দেখেছেন যে 50 টাকার নোটের মধ্যে এই মসজিদটি ছিল। আর আমি এখানে বেড়াতে আসলাম, মনে করলাম এই মসজিদটি সবাইকে দেখার সুযোগ করে দিই। এই জন্যই মসজিদের ভিতরে ভিডিও করলাম। আপনারা দেখুন, একটা অসাধারণ মসজিদ এবং এর কাজগুলো অনেক সুন্দর, কারুকার্যগুলো, নকশাগুলো অসাধারণ, মানে একবার ফিনিশ, খুবই অসাধারণ।